হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের চ্যানেলে আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর ভিডিওটা চলো পুরোটা দেখতে থাকো। আজকে কি দেখাবো, কি জন্য ভিডিও, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। মাম, তুমি কিছু বলো। বললা ও বন্ধুরা, আমাকে কেমন লাগছে এইটা তো বলতে পারবে? তুই কিছুই বলতে পারো না। তোমার বন্ধুদেরকে বলো যে তুমি কি দেখাবে আজকে, তার জন্য ভিডিওটা করেছো। কি দেখাবে তুমি? তোমার স্পেশাল জিনিস এসেছে? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে তোমারই স্যারেলাক্স বানাতে দরকার পড়ে, তার জন্যই আনা হয়েছে। হ্যাঁ, শোনা শোনা, আমার বাপি, আমার গোপাল, আর মামা, বলু বলু, নাক ডাকছে। এই দেখো, আমরা নতুন মিক্সার নিয়েছি, তো সেটাই তোমাদেরকে আজকে আনবক্সিং করে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কমেন্টে বলবে মিক্সারটা কেমন হয়েছে। এই দেখো, বক্সটা ওপেন করা হয়ে গেছে। তো চলো বক্সের ভেতরে কি কি আছে এখন দেখে নিই। তো দেখো, প্রথমেই একটা সোলার ওপরে 3টে জারের ঢাকনায় দেওয়া আছে। তো এখানে দেখো ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, কার্ডে সব কিছু লেখাই আছে। আরও অন্যান্য সব প্রেস্টিজের যে প্রোডাক্টগুলো সম্বন্ধে সব দেওয়া আছে, যা যা কোম্পানি দেওয়া থাকে। প্রোডাক্টের ওপরে 2 বছরের ওয়ারেন্টি আছে। চলো এটা পাশে রেখে দেওয়া যাক। তো এটা কি দিয়েছে দেখা যাক। এটা দিয়েছে একটা প্লাস্টিকের ছুরি, এটা সাহায্যে সব কিছু নেড়ে পরিষ্কার করে বের করানোর জন্য আরে দিয়েছে এটা। তো প্রথমে ছোট জারের ঢাকনাটাই বের করা যাক। দারুণ এসেছে ঢাকনাটা, প্লাস্টিক, বিশাল হার্ড, শক্ত। এতে একটা এয়ার টাইটারও দেওয়া আছে, রাবার। এটা হচ্ছে মিডিলের ঢাকনা, এটাও দারুণই এসেছে। তো এতেও এয়ার টাইটার গার্ডার দেওয়া আছে। এটা হচ্ছে সবচেয়ে বড়টার, এটা হচ্ছে ABS প্লাস্টিকের। এতেও একই সেম। এটা ফোল্ডিং সিস্টেম। চলো এর ভেতর আর কি কি আছে দেখে নেওয়া যাক। তো এটা সরিয়ে দিলাম। তো এখানে যেমন ছবিতে ছিল সেরকমই দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ছোট জারটা। ব্লেডটাও দারুণ আছে, ভীষণ শক্ত প্লাস্টিকটা। আর এটা স্টেনলেস স্টিল।
চলো, এটা রাখা ছিল যাতে না ধাক্কা খেয়ে দাগ আরে হয়ে যায়। এটা দ্বিতীয়। ব্লেডগুলো একদম শার্প, আর হ্যান্ডেলটাও প্রচুর শক্ত। এটা স্টেনলেস স্টিল, এটা হয়তো হার্ড প্লাস্টিক। এর ভেতরে ওটার জন্য এই শোলাটা রাখা ছিল, যাতে এটা না ক্র্যাচ হয়ে যায়। তারপরে সবচেয়ে বড় তারটা, দারুণ। এতে মোট 6টা ব্লেড আছে। এটাও স্টেনলেস স্টিলের, আর নিচের প্লাস্টিকটাও প্রচুর শক্ত, হ্যান্ডেলটাও দারুণ মজবুত। চলো আর কি কি আছে দেখে নেওয়া যাক। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে জুসার। এর উপর দিয়ে খোলা যায়। ঢাকনা, এর উপর এগুলো দেওয়া আছে। এটা আর ব্লেডগুলো দারুণ আছে, খুব সুন্দর। প্লাস্টিকটা ABS প্লাস্টিক। এটা জুস যখন করা হবে তখন এর ভেতরে দিয়ে এরকম করে আটকে এর ওপরে এই ঢাকনাটা দিয়ে জুসটার ভেতরে সব নোংরাগুলো রয়ে যাবে, বাইরে জুসটা বেরিয়ে যাবে। আর এতে ml লেখা আছে, কতটা কি হবে। চলো আর কি কি আছে দেখা যাক। মেন জিনিস কি না, এই দেখো মেন বডি ইঞ্জিন। লুকটা কেমন জানাবে তোমরা। আর এদিকে তার ভীষণ বড়। এটা হচ্ছে কালো আর লালের কম্বিনেশনে, দেখতেই পাচ্ছ, ব্ল্যাক অ্যান্ড রেড। তো যতক্ষণ তোমাদেরকে আমি এটা দেখাচ্ছি, আমার মামাম কি করছে একবার দেখে নাও। মামাম কি করছো সোনা? তুমি ছোলা ভাজা খাচ্ছ? ফেলছো কেন? তুমি ব্রাশ নিয়ে কি করছো এখন? এদিকে দেখো বাপি, বাপি।
ছিল আর কেমন কেমন হয়েছে সবই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা কমেন্ট করে বলবে যে জিনিসটা ভালো হয়েছে কিনা। তো আসল কথায় আসা যাক যে এটার প্রাইস মানে কত নিয়েছে আর আমি এটা কোথা থেকে নিয়েছি। তো আমি এটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম আর এটা আমি নিয়েছি ৩,৪০০ টাকায়। আর এটা দারুণ হয়েছে, যে আমার এটা ভ্যালু ফর মানি মনে হয়েছে, যে আমি যত টাকা ইনভেস্ট করেছি তার বিনিময়ে আমি জিনিসটা ভালো পেয়েছি। আর তোমাদের কি মতামত আমাকে জানাবে, এটা কেমন লাগলো সেটাও তোমরা আমাকে জানাবে। মামা সোনা, তুমি কিছু বলো, তোমার বন্ধুদেরকে তুমি কিছু বলো, বলো তোমরা কেমন আছো বলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভিডিওটা এত দূরই। টাটা টাটা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা করে দাও, টাটা।